মনে করুন জ্যোৎস্না মাখা একটা স্নিগ্ধ রাতে নাম না জানা অচিন পাখি আপনার ডান হাতে, অন্য হাতে নিদ্রাবিহীন ছটফটে এক সাপ, তার শরীরে ভালোবাসার তাপ। এদের গল্প বলছি পরে, এখন বরং অন্য কোথাও যাই। তাকিয়ে দেখুন নদীর জলে মাছেরা তুলে খায়। এবার আসুন চড়াই বেয়ে আরো উত্তরে যাই। হাঁটতে একটু কষ্ট হবে, সহ্য করে নিন। আস্তে আস্তে আঁধার হবে ক্ষীণ, তারপরেই তো ফুটবে আলো, উজ্জ্বল হবে দিন। ঝোলায় ভরুন কুড়িয়ে পাওয়া পান্না রঙের ঋণ। এবার আপনি চূড়ায় যাবেন অনেকটা পথ হেঁটে, হাত পা একটু অবশ হবে বরফকুচি খেঁটে, সহ্য করে নিন। ঝোলায় ভরুন কুড়িয়ে পাওয়া হিমশিখরের ঋণ। বুঝতে পারছি আপনি এখন ক্লান্ত এবং ভীত। স্মৃতির কোঠায় সমতলের ছায়া অপসৃত। ধৈর্য ধরুন একটুখানি, এসেই গেছেন প্রায় কাঙ্ক্ষিত জায়গায়। খানিক পরেই শুরু হবে ইন্দ্রজালের শো। হিমবাহের তলায় দেখুন স্বচ্ছ খাচুংছ। এই হ্রদে এক কন্যা আছে, চম্বছু তার নাম। আসলে সে একটি নদী, বইছে কেমন জন্মাবধি, চাইছে না তার দাম। একটু যেন দিশেহারা, শৈল প্রেমে পাগল পাড়া, পূব দিকে ছুট লাগিয়ে আবার ফেরে ডানে। তখন হঠাৎ বার্তা এলো কানে, তাকিয়ে দেখো সামনে তোমার গুরুডোম্মার হ্রদ, ডুব দিয়ে নাও উগুমে, বাকি অনেক পথ। স্নানের আগে প্রণাম করো পুণ্য কুমুদ্দান, সেই যে শ্রমণ শিখিয়েছিলেন বৌদ্ধ বজ্রযান। সায়র জলে ভাসছে তাঁরই নাম, শীতল জলে স্নান হয়েছে শেষ। এখন তোমার চোখে মুখে নেই ক্লান্তির রেশ। এবার থেকে তোমার হবে নতুন পরিচয়। থাঙ্গু নামে বইতে থাকো, পাহাড় করো জয়। ওই যে দেখো হিমবাহ জেমার কোলে স্থির, সেখান থেকে গলছে নদী, শান্ত এবং ধীর। লাচেংছু তার নাম, তোমার সঙ্গে মিলবে বলে ছুটছে অবিরাম। লাচেন গ্রামটি চোখ জুড়ানো সুরম্য এক স্থান। বরফ নদী পাহাড় মিলে গাইছে কোরাস গান। কে করেছে এমন শোভাদান? তোমরা এখন একটি দেহের একটি সজীব প্রাণ, অভিন্ন দুই শরীর, তাদের অভিন্ন দুই মন, ছুটতে ছুটতে পেরিয়ে যাচ্ছে ঘন সবুজ বন। তাকিয়ে দেখছে শৈল শিখর এবং গিরিখাত। অস্তাচলে যায় দিনমান, ঘনিয়ে আসে রাত। এবার তারা ছাড়বে না আর হাত। চুপথাঙে এক বন্ধু থাকে, লাচেংছু তার নাম। মৈত্রীপত্র লিখে তাকে পাঠিয়ে দিল খাম। লাচুং বলল, ওরে তোরা এইখানে আজ থাম। দেখা হতেই রদিনীরা জড়িয়ে ধরল বুকে। সে এক অপার সুখে গাছগাছালির শাখায় বসে গেয়ে উঠল পাখি। বলল, দাঁড়াও এই ছবিটা স্মৃতির পটে আঁকি। অনিন্দ এক জোট বেঁধেছ, মোহন রূপে আজ সেজেছ, মনে হচ্ছে বহু যুগের রিশতা। তোমাদের এই মিলন মেলায় আমরা গাইব আজ অবেলায়। একান্ত দুই স্রোতস্বিনীর নাম রাখলাম তিস্তা। যা দিয়ে এই লেখার শুরু সেটা এবার বলি। এই কাহিনীর নিবিড় পাঠক সবুজ বনস্থলী, অরণ্য, ঘাস, মাটি, আকাশ সবাই এটা জানে। গল্প হলেও সত্যি বলে মন থেকে খুব মানে। লেপচা উপকথায় আছে এই গল্পের ছবি। ছন্দে বেঁধে গান গেয়েছেন তিস্তা প্রেমী কবি। ঠিক এভাবেই প্রেম যে অমর হয়, পাড় ভেঙে যায়, হয় না শুধু ভালোবাসার ক্ষয়। যা বলছিলাম, সেই যে পাখি এবং একটি সাপ, শরীর জুড়ে ভালোবাসার তাপ। তারা ছিল গাছের ডালে, দেবদারু আর প্রাচীন শালে, বন পাহাড়ের সবুজ ঢালে হাজার বছর ধরে।
এই কাহিনীর মধ্যে তারা ঢুকলো কেমন করে? আসলে এই লোকগাথার মুখ্য যেটা ভিত, হিমালয়ের দুটি নদী তিস্তা ও রঙ্গিত। তাদের প্রণয় গভীর, হেরাই যেন জীবন্ত, আর বাদবাকি সব স্থবির। খুনসুটি আর হুটোপুটি, সারাটা দিন ছোটাছুটি, আস্তে আস্তে প্রেমিক জুটির চিন্তা এলো মনে। জীবন যেন একঘেয়ে খুব, চিরহরিত বনে। নতুন করে ভাষাই প্রেমের ভেলা, চলো খেলি অন্যরকম খেলা। এবার দুজন নিজের মতো যাই, দেখি আবার কোথায় গিয়ে আমরা দেখা পাই। এ শুধু নয় যাওয়া, ভীষণ জোরে ছুটল তারা, যেমন ছোটে হাওয়া। নতুন রঙের প্রেমকে আবার নতুন করে পাওয়া। রাস্তা কিন্তু কেউ চেনে না ঠিক, পথ হারিয়ে ফেলে যদি, ভুল হয়ে যায় দিক। তিস্তা নদীর কপালে কি একটু পড়ল ভাঁজ? হঠাৎ সামনে হাজির হলো হিমশৈলের সাপ। সত্য ভেঙে সেও পেতে চায় ভালোবাসার তাপ। সেই চেনাবে পথ, পাহাড় ভেঙে ছুটবে এবার তিস্তা নদীর রথ। অন্যদিকে বিভোর ও রঙ্গিত আস্তে আস্তে ফেরালো সম্বিত। তারও যে চাই পথ চেনাবার কেউ। দোলা চলে বুকের মধ্যে, উঠল প্রবল ঢেউ। কাকে এখন ডাকি? সবুজ ঘাসে নেমে এলো একটি অচিন পাখি। সব পথে তার ডানার ছায়া, সব পথই যে চেনা। এই উড়ানে নেই পাখিটির দেনা। মায়াবী চোখ, তীক্ষ্ণ নখর, তীব্র ওড়ার ভঙ্গিতে আর দ্বিধা নেই। মন মজেছে প্রেমিক নদী রঙ্গিতের। এই পাখিটির ডানার ছায়ায় ছুটতে হবে জোরে। হারুক চিতুক সে যাই হোক না, থাকবে প্রেমের ঘোরে। খেলার শেষে মিলন হবেই কুসুম রঙের ভোরে। সাপটা ছুটছে দারুণ জোরে, তাই তো তিস্তা আগে। হঠাৎ মনে প্রবল শঙ্কা জাগে। মূর্ছনা কি থেমে গেছে? থেমেছে সঙ্গীত। ঘাড় ঘুরিয়ে খুঁজল নদী, কোথায় সে রঙ্গিত? পথ হারালো সে কি? সাপকে ডেকে বলল তিস্তা, দাঁড়াও একটু দেখি। আসলে যা হয়েছিল ভাবলে হাসি পাবে। উড়তে উড়তে ভাবল পাখি দু চারটে ফল খাবে। ফলাহারেই সময় কাটছে তার। রঙ্গিত তাই থেমে আছে ঘুমন্ত দুই ধার। হঠাৎ পাখির হুঁশ ফিরেছে, বলল চলো চলো, তিস্তা অনেক এগিয়ে গেছে, জিতেই বুঝে গেল। উঠল জেগে প্রেমিক নদী, বইতে হবে নিরবধি, থামবে না সে আর। পূর্ণ শক্তি জড়ো করে বইল আবার ভীষণ জোরে। দুরন্ত সেই শক্তিতে যে ভাঙল উপল পাড়। তিস্তা নদীর কাছে সে আজ মানবে না তো হার। তিস্তা বাজার মিলের কাছে দারুণ একটা জায়গা আছে, হয়তোবা অফবিট। স্থানীয়দের নামকরণে এটা লাভার্স বিট। লোকালয়ের ভিড় এড়িয়ে দু চার দণ্ড নিন, জিরিয়ে মনটা হবে ফ্রেশ। অর্জিত সব দুঃখ গ্লানি মুছে ফেলবে পাহাড়ানি। অন্তরাত্মা বলে উঠবে এটাই আমার সেরা সেরা দেশ। হলুদ দুপুর যখন ফিকে, তাকান একটু নিচের দিকে, দেখতে পাবেন দুটি নদীর ধারা। খেলার শেষে রঙ্গিত আর তিস্তা নদীর সবুজ পাহাড় ঠিক এখানে মিলিত হয় আবার। চোখ দুটো ঠিক আটকে যাবে। মনের মধ্যে ইচ্ছে হবে মিলন স্থলে নামার। লোককথার এই যে গল্প, সবাই জানে অল্প স্বল্প, এমন আরো কথন আছে ছড়িয়ে। আজকে আসুন সেসব রাখি সরিয়ে। ফেলে আসা কিশোর বেলায় রঙিন একটা স্বপ্ন ভেলায় জোরে, কতবার যে মন মজেছে তিস্তা পারের ভোরে। এখনো যাই সময় পেলে, কাজকর্ম দূরে ঠেলে ভিউ পয়েন্টে সময় কেটে যায়। হঠাৎ হঠাৎ ভীষণ কান্না পায়। এই যে নদী বনস্থলী,
আমরা তাকে দিচ্ছি বলেই একদিন কি হারাবে তার রূপ। সঙ্গবনে কাঁদছি আমি খুব, সঙ্গবনে কাঁদছি আমি খুব।